নমস্কার বন্ধুরা, আজকে এই হোটেলটায় আছি নোয়া প্লেস বলে, শিলাবতারের বিখ্যাত একটা হোটেল। এখানে আমরা আজকে একটা বিরিয়ানি টেস্ট করব। কেমন হয় জারি থাকবে, দেখতে থাকুন। আসুন ভিতরে যাই বিরিয়ানি টেস্ট করতে। হোটেলটার নাম নোয়া প্লেস। আর এই নোয়া প্লেসে এখন টেস্ট করব কিভাবে। মানে দামটা হলো 250 টাকা, 263 টাকা পড়বে জিএসটি মিলিয়ে। টেস্ট করে দেখি কীরকম লাগে। সেট করে ফেল মানে মোবাইল দাও। এটা লাল সাদা সবুজ এইভাবে বিরিয়ানির চালটা বানাইছে। সামনে সামনে মাংসর পিস একটা পাইলাম, ডিম একটা পাইছি, গ্রেভি মাংসর গ্রেভি দিছে 2 পিস পাইছি, মাংসর পিস 2 পিস, মাংসর গ্রেভি দিছে। সেজন খাইবো মানে পাগলের মতো। এখন দেখা যাক আমি যে কলকাতায় খাইছি, তো কলকাতার টেস্ট আছে কিনা এই নোয়া প্লেসে এসে এটাই দেখার। দেখো তারপর খাই দেখো কেমন লাগে। ক্লোজ যাওয়ার সেই মজা এত স্বাদকে হ্যাঁ থাকাও খালি বিরিয়ানি এসে গেছে। সালাড কেনে সালাড ওটা না, কে সালাড ওটা না, আলাদা খাম ছিল হ্যাঁ খাম ছিল। মাংসটা কে আগে বানাইছে, আগে মাংসটা এক্সট্রা করে বানাইছে, বানিয়ে গ্রেভি বানাইছে। গ্রেভি বানিয়ে ওখানে সাইডে দিচ্ছে না। মানে এক্সট্রা আমার কলকাতায় যেরকম খাই, কলকাতায় কী করতো মানে বিরিয়ানিটাকে মাংসটা ম্যারিনেট করে ফ্রাই করে নিত। ফ্রাই করার পরে আলু ফ্রাই করে নিত। ফ্রাই করার পরে চালটা 60% ফুটিয়ে তারপরে একটা ডেকচি নিত। ডেকচির মধ্যে মাংস আলু দিয়ে, আলু মানে ডিম দিয়ে, তারপরে ওই আদা ফুটা যে চাল আছে ওই চালটা দিয়ে তারপরে ঢেকে দিত। মানে ওই বোতলে সামান্য মাত্র হিট দিয়ে বিরিয়ানি সিদ্ধ করতো। সেই টেস্ট কলকাতার বিরিয়ানি, সেই টেস্ট। এত স্বাদ কে, কিন্তু এটাও ভালো হয়েছে। হাত দেওয়া যায় না, হাত দিয়ে যা খাওয়া যায় দিয়ে যাবো। বড় হোটেল আছে তো, ক্যাশ নাই, তারপরে কী করছি আগে পেমেন্টটা করে দিছি যাতে না পড়ি, বর্তন না তোমরাই নাকি। খাওয়ার আগে পেমেন্ট করে তারপরে খাইতেছি, তাহলে আমার মতো কাস্টমার পাইব। চামচ কম হচ্ছে, চামচ কম হচ্ছে। পাঁচটা চামচ দিয়ে কি করতে যাবি এখন? চামচ খাবো, আলু দেয় না, এখানে আলু দেয় না। কলকাতায় আবার কি হয়, আলুর পরম্পরা আছে, আলু দেয় সব বিরিয়ানিতে আলু দেয়। গাদাবদি বিরিয়ানি, আরসালান বিরিয়ানি, তারপরে আর বলতে হবে
আমরা আজকের মতো সমাপ্ত করছি, খাওয়া দাওয়া শেষ করে দিলাম, পুরা কাপি থাক না। হ্যাঁ কৌ কৌ বাংলা কথাই কইতেছি তো, কৌ বাদামে বসা খাও তাহলে? কৌ না না, খাইলাম, খাই এখন বাইরে যাই। নদীর পাড়ে যে বোধহয় মাছ পরে যে মরিচ বাটা ভাত খেলে হ্যাঁ। তো শান্ত লাগে। বাসের ভিতরে চুঙ্গের ভিতরে ভরিয়ে খাওয়া, ওইটা খুব ভালো লাগে না? তাহলে গরু পেলে যদি মাছ মারবে যেতাম আজকে, বাই মাছ বাইরে মারবে যেতাম, বাইরে তাহলে মানে টাইমটা ভালো মতো পাওয়া যায় আজকে। কত কত বাই দেওয়া দেওয়া আছে? বা আমি কি দেখাম কত? ভিডিওর মধ্যে আমি ইন্ডিয়া দেবনি, পিকচার দিয়ে দেবনি, হ্যাঁ। দিয়ে দেবো। আচ্ছা Simple. আমিও মানে মিস করতেছি, কারণ আমি যাওয়া বছর 1-1.5 জনের বাইন মারছিলাম। হাসি কথা না, ভালো ভালো মাছ মারছিলাম, 2-3 মাছ মারছিলাম জীবনে ফার্স্ট। এরাও মারছে বাইরে মাছ দেখবে আমি বাইন মাছ দেখাও তো। মাছ মাছ দেখবে দেখলে পরে তো পাগল হয়ে যাবে। আমরা মাছ মারে তুলে আর এক নম্বর তুলে আর শুনতে আসে না কিন্তু জোরে বলুন। আমার মাছ মারে তুলে আর মাছ হবো সমাপ্ত করছি, বাই বাই, টাটা, ভালো থাকবো। আবার নেক্সট কোনো ব্লগে আপনাকে দেখা হবে আপনাদের সাথে। ধন্যবাদ।